ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। দেখো গাইজ, চলে আসলাম একটা একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। দেখো গাইজ, তোমাদের সামনে দেখো কিছু ভেহিকেলস অ্যান্ড কিছু টয়েস রাখা আছে গাইজ। এগুলোকে আমরা তোমাদের সামনে অ্যাসেম্বল করবো গাইজ অ্যান্ড রিভিউ করবো গাইজ। দেখো হাউ কিউট। দেখো গাইজ, দেরি না করে চলো শুরু করি। দেখো আমার হাতে একটা বড় আকারের বিগ অ্যারোপ্লেন গাইজ। ওয়াও, ক্যামেরাতে আসছে না গাইজ, এত বড় বিগ। তো এটাকে আমরা প্রথমে অ্যাসেম্বল করে দেখাবো তোমাদের সামনে। দেখো ওয়াও গাইজ, দেখতে পাচ্ছ দুটো ডানা রাখা আছে। তো প্রথমে আমরা ডানাগুলো দেখো গাইজ, দুটো ডানাতে দুটো ইঞ্জিন। তো আমরা এটাকে সেট করবো এখানে। দেখো গাইজ, সেট হয়ে গেছে এটা। এটা সেট হয়ে গেল। অ্যান্ড নেক্সট এটা এই দুটোকে সেট করবো, ইঞ্জিন দুটো। দেখো গাইজ, ইঞ্জিন দুটো সেট হয়ে গেছে। এই দুটো আর একবার সেট করবো গাইজ। দেখো গাইজ, ওয়াও, ডানা দুটো সেট হয়ে গেছে। তো এই ডানা দুটোকে আমরা এখানে ওয়াও, দেখো এই ডানাটা এই জায়গায় আমরা এই ডানাটা এখানে আমরা লাগিয়ে দেব। ওয়াও, দেখো গাইজ, দেখো গাইজ, এই ডানাটা গাইজ একটু ভুল হয়ে গেছে গাইজ। আমরা এটাকে রিঅ্যাসেম্বল করব। এটা একটু উল্টো হয়ে গেছিল। এখন ঠিক আছে গাইজ। তো চলো এটাকে আমরা এই জায়গায় আমরা সেট করে দেব। ওয়াও ওয়াও, দেখো গাইজ, ওয়াও, হোয়াট এ কিউট অ্যান্ড বিগ, একেবারে ব্র্যান্ড নিউ অ্যারোপ্লেন গাইজ। দেখো ওয়াও, হু ওয়াও, সো নাইস। চলো গাইজ, এটাকে আমরা এখানে রেখে দেব। অ্যান্ড দেখো গাইজ, তোমাদের সামনে ওয়াও, বিখ্যাত একটা হাল্ক গাইজ, সো পাওয়ারফুল, ওয়াও, সো ফ্লেক্সিবল, ভেরি নাইস। তো চলো এটাকে আমরা এখানে রেখে দিই। অ্যান্ড দেখো তোমাদের সামনে একটা ভেরি কিউট ইউএসএ এয়ারফোর্সের প্লেন আছে গাইজ। ওয়াও, চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। লাস্ট ওয়ান গাইজ, দেখো একটা বিগ, ওয়াও, ইটস রোবো গাইজ। এটাকে আমরা অ্যাসেম্বল করবো। ওয়াও গাইজ, দেখো হাউ কিউট। তো দেখো তোমাদের সামনে একেবারে তিনটে ব্র্যান্ড নিউ, একেবারে নতুন ব্যাটারি গাইজ। এগুলোকে আমরা এখানে লাগিয়ে দেব। দেখো গাইজ, ওয়াও, অ্যান্ড এটা এখানে এইভাবে, অ্যান্ড লাস্ট ওয়ান এটা এখানে এইভাবে। ওয়াও, অ্যান্ড এটা ওয়াও, এটাকে দেখো অলমোস্ট ফিট গাইজ। দেখি, ওয়াও ওয়াও ওয়াও, দেখো গাইজ, ওয়াও, হাউ কিউট, ওয়াও, সো নাইস গাইজ, ভেরি নাইস গাইজ। তো গাইজ, কেমন লাগলো ভিডিওটা? আশা করি খুব ভালো লেগেছে গাইজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে গাইজ, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না গাইজ। দেখাবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে গাইজ। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।